দেখো ইলিশ মাছ এগুলি দিয়ে সরিষা দিয়ে আজকে রান্না করা হবে। সরিষাকে বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলিকে বেটে নিতে হবে। সরিষা বাটা, কাঁচা লঙ্কা আর একটু কালারের জন্য গুঁড়ামরিচ পেস্টে মিক্সচার করে দেওয়া হয়েছে। লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে কড়াইতে বসিয়ে দেবো। সরিষার তেল দিয়ে সব কিছু দিয়ে মেখে নেওয়া হচ্ছে। সবগুলো দিয়ে এভাবে আবার বসিয়ে দিয়েছি। 10 মিনিট পরে নামিয়ে নেব। সরিষার ইলিশের ঝোল প্রস্তুত। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, আমাকে কমেন্টে জানাবে।